এক সময়কার কথা, এক গ্রামে ছিল এক তরুণী মেয়ে। তার নাম সুরভি। নামের মতোই সে ছিল প্রাণবন্ত, মিষ্টি হাসি, স্নিগ্ধ চোখ। চারপাশের মানুষ তাকে বসন্তের রঙের মতোই সুন্দর ভেবে ডাকত, কারণ বসন্ত মানেই ফুল, রং, গান আর প্রেম। কিন্তু তার জীবনের বসন্ত একদিন এসে রঙিন না হয়ে উঠল গভীর কালো। সুরভির স্বপ্ন ছিল অনেক। সে পড়াশুনো করবে, একদিন শহরে গিয়ে বড় হবে, মা বাবাকে সুখ দেবে। কিন্তু সমাজের কিছু মানুষ তার স্বপ্নকে সহ্য করতে পারল না। তারা চাইল না যে মেয়েরা উড়ুক, মেয়েরা আকাশ ছোঁক। একদিন এক অন্ধকার রাত নামল সুরভির জীবনে। তার কাছের বন্ধুর বিশ্বাসঘাতকতা আর সমাজের দৃষ্টির বিষ তাকে মাটিতে নামিয়ে দিল। সেই থেকে বসন্ত এলেই অন্যরা যখন নতুন পোশাকে সাজে, চারিদিকে ফুল ফোটে, তখন সুরভির কাছে বসন্ত মানেই হয়ে যায় অন্ধকারের ছায়া। তার কাছে ফুলের লাল নয়, হলুদ নয়, কেবল এক রঙা কালো। কারণ যে সময় তার হাসি ফুটবার কথা ছিল, সে সময় তার চোখে ভেসেছিল অশ্রুর স্রোত। তবে গল্প এখানেই শেষ নয়। সুরভি থেমে যায়নি, সে ভাঙেনি। সে জানত বসন্ত মানেই শুধু রং নয়, বসন্ত মানে পুনর্জন্ম। সে কালোর মাঝেই নিজের শক্তি খুঁজে পেল। চারপাশের মানুষ যখন তাকে দুঃখ দিয়ে গেল, তখন সে নিজের হৃদয় গড়ে তুলল এক নতুন বসন্ত, যার রং কারো হাতে নয়। বছরের পর বছর কেটে গেল। সুরভি পড়াশুনো শেষ করল, শহরে চাকরি পেল, পরিবারকে দেখাশোনা করল। মানুষ তাকে দেখে অবাক হতো। যে মেয়ের বসন্ত একদিন কালো হয়ে গিয়েছিল, সেই আবার আলো ছড়িয়ে দিল চারপাশে। সুরভির মুখে আজও এক প্রশ্ন শোনা যায়, কেন বসন্তের রং কালো হলো? আর সাথে সাথে তার হাসি শোনায় আরেকটা উত্তর, কারণ অন্ধকার না থাকলে আলো কেমন করে ফুটতো? এভাবেই বসন্তের রং কালো হয়ে গেল শুধু দুঃখের গল্প নয়, বরং লড়াই ও জয়ের গল্প।